হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিভো তাদের বাংলাদেশ মার্কেটে আবারও তাদের একটা এন্ট্রি লেভেলের ফোন অলরেডি লঞ্চ করে দিল। 11,999 টাকায় নিয়ে আসলো Y02A। এই ফোনটি এই প্রাইস সেগমেন্টে কতটা আপনার জন্য ভ্যালু ফর মানি হবে সেটাই আজকে ভিডিও থাকবে। তো চলুন আর দেরি না করে শিওর। ফোনটিতে পেয়ে যাবেন আসলে 6.51 ইঞ্চি একটা আইপিএস প্যানেলের ডিসপ্লে, যেটা আসলে রিফ্রেশ রেটের যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু 60 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, কিন্তু আপনি পিপিএ পেয়ে যাচ্ছেন 270। ওভারঅল টাচিং যে রেসপন্সটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। মাল্টি টাচিং আমি করতেছিলাম, অনেকগুলো অ্যাপস একসাথে নিয়ে মাল্টি টাচিং আসলে করা যাচ্ছিল, কোনো ধরনের ল্যাগ বা আসলে দেখা দিচ্ছিল না, মানে মাল্টি টাচিং অনেক স্মুথলি করা যাচ্ছিল। মানে ডিসপ্লে নিয়ে আসলে কোনো ধরনের কমপ্লেন নাই। কন্টিনিউ ওয়াচিংটা আসলে বেশ ভালো ছিল। চলুন দেখে নিই কন্টিনিউ ওয়াচিংটা। তখন আমরা দেখলাম এই ফোনটি ডিসপ্লে কন্টিনিউ ওয়াচিংটা কোনো ধরনের কিন্তু নেগেটিভ ছিল না। ইনডোরে আসলে যথেষ্ট পরিমাণ ব্রাইটনেসটা ছিল। আউটডোরে ডিরেক্ট সূর্যের আলোতে যখন আপনি চলে যাবেন কিছুটা আসলে শার্পনেসের ঘাটতি আপনি দেখতে পাবেন, কিন্তু আসলে এটা আসলে প্রাইস সেগমেন্টটা অনুযায়ী মেনে নেওয়ার মতোই আসলে। তো ডিজাইনের দিকে যখন তাকাবেন তখন সব কিছু আসলে ভুলে যাবেন। ডিজাইনের দামটা কিন্তু মাত্র 12,000 টাকার মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিজাইন আসলে মানে ভিভো প্রোভাইড করতেছে। এটা আসলে বলাই যায় যে আপনি একটা অসাধারণ লেভেলের আসলে ভিভোর কাছ থেকে ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন। ফোনটিতে কিন্তু আসলে ওই ক্যামেরার সেগমেন্টে কোনো ধরনের পরিবর্তন আনে নাই। ভিভো Y02তে যা ছিল Y02A, এই ফোনটিতে কিন্তু সেম 8 মেগাপিক্সেলের একটা মেন শুটার পাবেন, যেটার অ্যাপারচার আসলে 2.00, এবং সেলফি হিসেবে পেয়ে যাবেন হচ্ছে 5 মেগাপিক্সেল, যেটা অ্যাপারচার 2.2। আসলে ফটো যদি বলি, মানে পিকচার কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সেই ক্ষেত্রে আমার কাছে আসলে সেলফি ক্যামেরাটা অনেক আমাকে হতাশ করেছে। মানে এটা রেজুলেশনটা আসলে অনেক লো হয়ে যাচ্ছিল, আপনি জুম করতে গেলে ফেটে যাচ্ছিল। ওভারঅল ক্যামেরার কোয়ালিটি এই প্রাইস সেগমেন্ট অ্যাভারেজ, যদিও এখানে আরেকটা সেন্সর দিলে পারতো। তো চলুন দেখে নিই কিছু পিকচার। একটা ফোনের ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তার ওই ফোনটা সিপিইউ। এই ফোনটাতে সিপিইউ ইউজ করা হয়েছে মিডিয়াটেকের জাতীয় সিপিইউ বলা যায়, যেটা সর্বোচ্চ আসলে সকল ব্র্যান্ডই আসলে যে সিপিইউটা ইউজ করেছে সেটা হচ্ছে মিডিয়াটেকের P35, যার সর্বোচ্চ ক্লক স্পিড 2.3 GHz। ওভারঅল এটাতে আমি যখন গেমিং করতেছিলাম, স্পেশালি আমি যখন পাবজি খেলতেছিলাম, অনেক ভালো মতো খেলতে পারতেছিলাম। আমাকে আসলে বেশ অবাক করেছে। মাত্র 12,000 টাকার ফোন আমি যখন আসলে মানে ফ্রি ফায়ারটা খেলতেছিলাম স্পেশালি, সেটা অনেক স্মুথলি খেলতে পারছিলাম। পাবজি যদিও আসলে খেলা যায়, কিন্তু এটা না খেলার জন্য আমি আসলে মানে বলবো যে এটা আসলে পাবজি খেলার জন্য ফোন না। নর্মাল যে গেমগুলো খেলতেছিলাম সেটা অনেক স্মুথলি খেলতে পারতেছিলাম, অনেক ভালো মতোই খেলতেছিলাম, কোনো ধরনের হিটিং ইস্যু ছিল না। এই প্রাইস সেগমেন্টে আসলে এই ধরনের আসলে যে মানে ফোন আসলে ভিভো বের করবে এটা আসলে কল্পনা করার মতো না। যদি এটা একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর মানে স্টোরেজ যদি 64 GB দিত, তাহলে আমার কাছে মনে হতো যে কমপ্লিট একটা প্যাকেজ। ওভারঅল এই ফোনটা সিপিইউ বা ক্যামেরার সেগমেন্ট ডিজাইন সব কিছুই পারফেক্ট করেছে, কিন্তু যে বিষয়টা হতাশ করবে সেটা হচ্ছে কোনো ধরনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই। এটা আসলে অনেক বড় সড়ো ধরনের আসলে আমাদেরকে হতাশ করা। সেলফি ক্যামেরা যদি 8 মেগাপিক্সেল দিত এবং মেন শুটার যদি আসলে 8 মেগাপিক্সেল দিছে ঠিক আছে, আর কয়েকটা মানে সেন্সর ইউজ করতো, তাহলে মনে হয় যে এই ফোনটি একটা পারফেক্ট ছিল। ওভারঅল সব কিছুই ঠিকঠাক, মানে সব কিছুই ভালো লেগেছে, একবার যে খারাপ তাও না। তো মোটামুটি অ্যাভারেজ লেভেলের একটা ফোন বলা যায়। এখন বলবো এই ফোনটি কাদের জন্য আসলে বেস্ট হবে। যারা আসলে বাটন ফোন থেকে মাত্র স্মার্টফোনে সুইচ করবে তাদের জন্য স্পেশালি এই ফোনটা বেস্ট হবে। যদিও এটার প্রাইসটা মাত্র 12,000 টাকা, কিন্তু এটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিজাইন দিচ্ছে। ওভারঅল আপনি যখন হাতে নেবেন প্রিমিয়াম একটা ফিল পাবেন।
কিন্তু এছাড়া যে বিষয়টা আমাকে হতাশ করেছে বা আপনাকেও হতাশ করবে সেটা হচ্ছে এটা কোনো ধরনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন না। তাছাড়াও ওভারঅল আসলে কমপ্লিট একটা প্যাকেজ বলা যায়, কারণ এই প্রাইস সেগমেন্টে কেউ আসলে মানে এ ধরনের ফ্ল্যাট ফ্রেম দেয়নি, যদিও কয়েকটা দিচ্ছে কিন্তু সেটা হচ্ছে নর্মাল ফিনিশিং বা গ্লোসি ফিনিশিং। কিন্তু ভিউ কিন্তু আপনাকে দিচ্ছে এজি ফ্রস্টেড ফিনিশিং। শুধু তাই না, এটা কিন্তু স্ক্যাটস রেজিস্ট্যান্ট, যার কারণে কিন্তু এটা একটু মানে কোনো ধরনের দাগ বা আসলে ক্যাটস পড়বে না। এদিক থেকে কিন্তু ভিভো অবশ্যই আসলে এটা যদি ভালো দিক খারাপ দিক বলতে চাই দুটোই আসলে আছে। কিন্তু যখন আপনি প্রাইসের দিকে তাকাবেন তাহলে মনে হবে যে এই ফোনটা আসলে সব কিছুই ঠিক আছে। বর্তমান সিচুয়েশন অনুযায়ী এ ধরনের ডিজাইন, ফ্ল্যাট ফ্রেম, এজি ফ্রস্টেড ফিনিশিং কোনো ব্র্যান্ডে দেখা দিচ্ছে না, সেক্ষেত্রে এটা এগিয়ে থাকছে। যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এই বিষয়টা এড়িয়ে যেতে পারেন সেক্ষেত্রে এই ফোনটা আপনি পারচেস করতে পারেন। আসলে আমার কাছে অ্যাভারেজ একটা ফোন মনে হয়েছে, চাইলে আসলে আপনি নিতে পারেন। আর আপনি যদি আসলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আসলে এড়িয়ে যেতে না পারেন, বাট আপনার সেন্সরটা যদি অনেক ইম্পর্টেন্ট থাকে সেক্ষেত্রে বলবো এই ফোনটা আপনার জন্য না। তো দেখা হবে আবারও, আজকের মতো এইখানে শেষ।